গণখুন গণপিটুনিতে ঠেঙিয়ে ভরসা করে দিতে গণতান্ত্রিক হওয়ালাস এখনো নিচ্ছে নিঃশ্বাস। বেড়ালের নখানা জীবন একটি মাত্র যৌবন, বাকি সব প্রবীণের দাবি, শিগগিরই বুড়ো হয়ে যাবি। বড়দের বুড়ো দুনিয়ায় কে আর ছুটির হাওয়া খায়, হাওয়া মানে তেল পোড়া ধোঁয়া, সুতরাং মুখ ঢেকে শোয়া। মুখ ঢেকে রাখে সভ্যতা, ছুটি নিয়ে গেছে নীরবতা, একঘেয়ে আওয়াজের নেশা, মগজহীনতা দিয়ে পেশা।